হ্যালো, আসসালামু আলাইকুম। স্টার অটো থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই হুন্ডা ভেজেল গাড়িটার প্রত্যেক দিনের মতোই আপনার ডুয়েল ক্লাস রিপ্লেসমেন্ট করতেছি। তো আমাদের সম্মানিত কাস্টমার উনি আসলে এই গাড়িটা আপনার পার্সোনাল ইউজ করে। তো উনি ডুয়েল ক্লাস রিপেয়ারিং করে নাই, কারণ ওনার আসলে ব্যারিংগুলো একদম নষ্ট হয়ে গেছে এবং ক্লাস প্লেটগুলো একদম শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে দুই তিনটে ভাবে এস্টিমেট দিলাম, রিপেয়ারিং করলে কত টাকা লাগবে, তারপরে আপনার রিকন্ডিশন লাগালে কত টাকা লাগবে, নতুন লাগালে কত টাকা লাগবে। তো আমাদের কাস্টমার যেহেতু রিকন্ডিশনটা বেছে নিয়েছে, কারণ রিকন্ডিশন মালগুলো জাপানিজ হয়, ভালো হয়, তো তাই আসলে উনি বলার পরে আমরা একটা রিকন্ডিশন ডুয়েল ক্লাস ওনার গিয়ার বক্সের মধ্যে রিপ্লেসমেন্ট করে দিলাম। এবং গিয়ার বক্সের মধ্যে সিল ছিল, এই সিলটা দিয়ে আপনার তেল পড়তো, অয়েল লিকেজের ইস্যু ছিল। তো আমরা ইঞ্জিনের মেইন অয়েল সিল, তারপরে আপনার এই গিয়ার বক্সের সিল এবং অরিজিনাল যে অয়েল, এগুলো আপনার এই যে হুন্ডা কোম্পানির ATF DW1, এটা একদম অরিজিনাল একটা গিয়ার বক্সের অয়েল। আমরা এটা রিপ্লেসমেন্ট করে দিছি গিয়ার বক্সের মধ্যে। তো আপনারা দেখেন যে আসলে কম টাকায় কাজ করলে কী হয়। ধরেন এই গিয়ার অয়েলটা অরিজিনাল একটা গিয়ার অয়েল, আপনি টাকা কম দিলেন, আপনাকে একটা লোকাল অয়েল দেওয়া হবে। অরিজিনাল হুন্ডা কোম্পানির সিল, আপনি টাকা কম দিলেন, আপনাকে একটা কম দামে সিল দেওয়া হবে। তো আসলে কম প্রাইসে ভালো জিনিস পাওয়া যায় না, আর ভালো জিনিসের ভালো মূল্য লাগে। তো রিকন্ডিশন যেহেতু লাগাই দিছি, এই গাড়িটা অনেক দিন চলবে, রিপেয়ারিং করলে হয়তো কিছুদিন কম চলবে। তো যার যেই বাজেট, যার যেই মানে অ্যাবিলিটি, এই অনুযায়ী আসলে গাড়িগুলো আমরা ঠিক করার চেষ্টা করি। কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমরা একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যাতে আসলে কাস্টমার তো আসলে কিছুই বোঝে না। দেখা যাইতেছে আমরা কোন জিনিসটা দিতেছি, আমরা যদি নিজে থেকে ভালো জিনিস না দিই, সেক্ষেত্রে কাস্টমার তো প্রতারিত হবে, ঠিক না? কাস্টমার তো জানে না যে কোনটা অরিজিনাল, কোনটা 2 নাম্বার, একটা মালের কতগুলো কোয়ালিটি হয়, এগুলো তো আমাদের বোঝানো দায়িত্ব। তো আমরা বুঝাই, যে কাস্টমার যেভাবে কাজ করতে চায় সেভাবে কাজ করে দিই। তো আপনাদের যদি এই ধরনের গাড়ি থাকে, ডুয়েল ক্লাসের সমস্যা থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা গ্যারান্টি সহকারে আপনার গাড়ির ডুয়েল ক্লাসের ইস্যুগুলো সলভ করে দেব। আসসালামু আলাইকুম।